আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল, আবার মন খারাপেরও দিনও বটে। কারণ আজকে আমার জন্মদিন, মা পাশে নেই। আর জন্ম মা দিয়েছে, মাকে আজকে পাশে পেলে খুবই ভালো লাগতো। তো মা নেই তো কী হয়েছে, আছে আমার বোন আজকে আমার বাড়িতে এসেছে। আর পরম যত্নে তার দিদির জন্য রান্না করে থালা সাজিয়ে খেতে দিয়েছে। আমার কাছে এটা অনেক বড় প্রাপ্তি, আর আমি আমার বোনকে ভীষণ ভালোবাসি। তো চলো দেখা যাক আজকে আমার দুপুরে মেনুতে কী কী ছিল গরমে এক বাটি ভাত, গন্ধরাজ লেবু, স্যালাড, উচ্ছে ভাজা, পেঁয়াজকলি ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা, দই পটল, খাসির মাংসের পাতলা লাল লাল করে ঝোল, কাজু কিশমিশ দেওয়া পেঁপের চাটনি, পাঁপড় ভাজা, আর শেষ পাতে ছিল একটা মিষ্টি পান। আর আমি পুরোপুরি মিষ্টিটাকে স্কিপ করে গিয়েছিলাম, পায়েস করতে ওকে দিইনি। ও ছোট্ট মানুষ তো, যাই হোক আপনারা আশীর্বাদ করবেন আমি যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই নতুন বন্ধুর পাশে থেকো, ভিডিওটা দেখতে থেকো। বা